দেখ লেসন 9, আই উইল গো উইথ মাই ফাদার এ প্লাউইং, আমি যাব আমার বাবার সাথে নাগল চালাতে। লেখক জোসেফ ক্যাম্পবেল, জোসেফ ক্যাম্পবেলের লেখা। ইনি একজন আইরিশ কবি, ঠিক আছে। এবার দেখ এই যে কবিতার আছে 3টে পার্ট আছে, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর, 3টে পার্ট আছে। 3টে পার্টের এটাতে আছে নাগল চালাবে, মানে জমি চাষ করার আগে কী করে নাগল করতে হয়, নাগল করে জমি রেডি করবে সেটা আছে। 2 নম্বর পার্টে আছে বীজ বপন করবে, জমিটা নাগল চালানোর পর মানুষ বাবা মা যখন রুইতে যায় যেটাকে বলে সে বীজ বপন করে। আর 3 নম্বর আছে ফসল রেডি হয়ে গেছে, এবার কাস্তে দিয়ে ধান কাটবে বা শস্য কাটবে। 3টে পার্ট, 3টে পদ্ধতি উল্লেখ করা আছে। আর প্রত্যেকটা পার্টই, এটা মেয়ে লেখিকা তার বাবার সাথে মাঠে যাবে ওই 3টে কাজ করতে, এবং বিভিন্ন জিনিস সম্বন্ধে আলোচনা করা আছে এই পার্টে। দেখো 1 নম্বর পার্ট, আই উইল গো উইথ মাই ফাদার, আমি যাব আমার বাবার সাথে এ প্লাউইং, নাগল করতে বা হাল চালাতে। টু দ্য গ্রিন ফিল্ড, সবুজ মাঠে, বাই দ্য সি, সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে সবুজ মাঠে, স্বাভাবিক যখন মাটিটাকে নাগল দেওয়া হবে তখন সবুজই থাকে। অ্যান্ড দ্য রকস অ্যান্ড দ্য ক্রোজ অ্যান্ড দ্য সিগালস, রক দাঁড় কাক, ক্রোজ কাক, সিগাল গাঁওশালিক বা গাঁওচিল যা খুশি, তাহলে দাঁড় কাক, কাক এবং গাঁওচিলেরা, উইল কাম আসবে, ফ্লকিং আফটার মি, আমার সাথে দল বেঁধে। আই উইল সিং টু দ্য পেশেন্ট হর্স, পেশেন্ট হর্স মানে শান্ত ঘোড়ার মতো করে আমি গান করব। উইথ দ্য লাক, লাক মানে গায়ক পাখি, গায়ক পাখি তালে তালে, ইন তালে, ইন দ্য সাইন অফ দ্য এয়ার, শূন্যের অবকাশে। অ্যান্ড মাই ফাদার উইল সিং, আমার বাবা করবে গান, দ্য প্লাউ সং, হাল করার জন্য বা নাগল চালানোর গান করবে। দ্যাট ব্লেসেস দ্য ক্লিভিং শেয়ার, যেটা দ্বিখণ্ডিত নাগলের ফলাটাকে মঙ্গল কামনাতে ব্যস্ত থাকবে। ঠিক আছে।